অবশেষে সমুদ্র ভ্রমণ শুরু করলো পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় বিলাসবহুল ক্রুজ শিপ আইকন অব দ্য সিজ। প্রায় ৩ বছরের কর্মযজ্ঞ শেষে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার মিয়ামি থেকে যাত্রা শুরু করে আইকন অব দ্য সিজ। আকারে বিখ্যাত টাইটানিকের চেয়ে ৫ গুণ বড় বিলাসবহুল এই প্রমোত্তরীটি আইফেল টাওয়ারের চেয়ে লম্বা। জাহাজটিতে ২০টি ডেক ও কামরা রয়েছে, যেগুলোতে প্রায় ৭,৫০০-এর বেশি যাত্রী ধারণে সক্ষম। সেই সাথে যাত্রা করতে পারবে ২,৩৫০ জন ক্রু। ২০ তলা জাহাজটির নামকরণ উৎসবে অংশ নেন বিখ্যাত আর্জেন্টাইন ফুটবল তারকা লিওনেল মেসি। ভিডিও ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।